একজন বাবা 100 শিক্ষকের সমান। এই পৃথিবীতে একমাত্র বাবাই একজন ব্যক্তি যে মানুষটা নিজের চেয়ে নিজের সন্তানকে বেশি এগিয়ে যেতে পছন্দ করে। যতই দুঃখ আসুক না কেন, দুঃখের ছায়া কখনোই বাচ্চাদের উপর যে পড়তে দেয় না, সে হলো একজন বাবা। যদিও বাবার রাগ আমাদের কাছে রাগ বলে মনে হয়, কিন্তু বাস্তবে তা হলো বাবার ভালোবাসা। বাবা ছাড়া জীবনটা আসলেই অসম্পূর্ণ। অনুসন্ধানের দ্বিতীয় নামটি কেবল বাবা। বাচ্চাদের আনন্দের জন্য নিজে বাচ্চা হয়ে যায়, সে একজন বাবা। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই পাল্টাবে না। বাবার আনন্দ দ্বিগুণ হয়ে যায় যখন তার পরিচয় তার ছেলের কাছ দিয়ে হয়। বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কেনা যায় না। প্রত্যেকের স্বার্থপরতার সাথে সম্পর্ক রাখে, তবে বাবা মা নিঃস্বার্থভাবে তার বাচ্চাদের সেবা করে। আমি যেখানেই যাই না কেন, আমার হৃদয় শান্ত, কারণ আমি সব সময় তোমায় ডাকতে পারি বাবা। তোমার আওয়াজ আমাকে যে কোনো জায়গায় ঘরের অনুভূত করায়। কেবল সেরা বাবা তাদের বাচ্চাদের উঠতে শেখায়। আমাকে উঠতে ডানা দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে বাবা। যদি আপনি আসল স্বর্গ অর্জন করতে চান, তবে বাবা ও মায়ের পায়ে মাথা নত করুন। সুখের প্রতিটি মুহূর্তে কাছে থাকে যখন বাবা আমার সাথে থাকে। ক্ষুধার্ত হলেও সে ঘুমায়, তবে কখনোই তার বাচ্চাদের ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে দেয় না। বাবার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো বাবার ভালোবাসা পায়নি। বাবার সবচেয়ে বড় গুণ হলো পকেট খালি, কিন্তু কখনোই সন্তানকে হতাশ করে নাই। বাবা হলেন তিনি যে আপনাকে পড়ার আগে ধরে নেয়, কিন্তু আপনাকে তোলার পরিবর্তে আপনার কাপড় থেকে ময়লা সরিয়ে দেয় এবং আপনাকে আবার চেষ্টা করতে বলে। বাবা হওয়া সহজ, তবে বাবার দায়িত্ব পালন করাটা অনেকটাই কঠিন। সেই বাবা আসল জ্ঞানী যে নিজের সন্তানকে বোঝে। একজন বাবা সূর্যের মতো গরম হলেও তিনি না থাকলে চারিপাশে অন্ধকার হয়ে যায়। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। বিশ্বের সবচেয়ে অসম্ভব দুটি কাজ হলো মায়ের মমতা এবং বাবার দক্ষতা খুঁজে বার করা। যদিও কোনো ব্যক্তি অন্য কাউকে সেরা উপহার দিতে পারে, তবে আমার মা বাবা আমাকে তা দিয়েছেন, তিনি আমাকে বিশ্বাস করেছেন। ধন্যবাদ মা বাবা। আমার পৃথিবীতে আজ যা সম্পদ ও খ্যাতি এবং সম্মান আছে, তা আমার বাবা মার জন্য। জীবনে মা বাবার ভালোবাসার কাছে যেন পৃথিবীর সব কিছুই মূল্যহীন।